হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা ব্লগ করতেছি আর কি, যেহেতু বাড়ির খালাতে কাজ ধরছিলাম আমরা, সেজন্য করা হয় নাই। তো আজকে বাড়ির ছাদে উঠছি। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ছাদ, অনেক গাছপালা লাগানো আছে, সামনে আরও লাগানোর জন্য ব্যবস্থা করতেছি। আজকে আকাশটা দেখতে পাচ্ছেন অনেক মেঘলা, সত্যি আছে, বৃষ্টি ভিজবো, অনেক মজা করবো, এনজয় করবো। সঙ্গে আছে আমার মেয়ে আরিবা এবং আমাদের ফ্যামিলি মেম্বার আরও আসতেছে। বৃষ্টি শুরু হয়ে সবাই আসবে আর কি, সবাই একটু কাস্টম করছে হালকা পাতলা। তো সঙ্গে থাকুন, এনজয় করুন। চলুন আমাদের বাড়ির মানে গাছগুলো আছে তার হাতে সব দেখাই, আমি পরিচয় করে দিই। এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা আপনার আনার বা ডালিম যা বলেন আর কি। আলহামদুলিল্লাহ অনেক ফল ধরছে। এই যে একটা, এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে ড্রাগন ফল, এই একটা আম গাছ বড় টপে লাগানো। ওই যে একটা ছোটো হয়েছে আর কি, এটা ডুমুর না অনেক কিছু বলে আর কি, দেখতে পাচ্ছেন। এইটা কি গাছ তা আমার নিজেরও মনে পড়ছে না। এই এটা লেবু গাছ, এই লেবু বিশেষত দেখতে পাচ্ছেন, এটা কোনো বিচি হয় না, সত্যি অসাধারণ একটা লেবু, আর রসও অনেক বেশি। দেখেছেন, এই একটা ফুল যা আমার মেয়ের জন্য লাগাইছে, আমার ফেভারিট ফুল। এই ফুল নাম জানি কি, নয়নতারা। এই যে আমার মেয়ের ফেভারিট। এই দেখতে পাচ্ছেন অনেক পথে ফুল ফল লাগানো। এই তো হচ্ছে যে আম গাছ, কতটা আম ধরছে, একটা এই একটা আর ধরছে না, বর্তমানে দুটা আমি ধরছে। এই যে পেয়ারা ধরতেছে, বৃষ্টি ফোটা পড়তেছে। এই যে বড়ই গাছ, বৃষ্টিতে ভিজার মজা অন্যরকম, সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। তাই যখন সময় পেই আমি বৃষ্টিতে ভিজি, সত্যি অন্যরকম অনুভূতি, যা বলে বোঝানো যাবে না। আর আমার মেয়েও আমার মতো, সত্যি বৃষ্টি ভিজতে সে অনেক মজা পায়, অনেক আনন্দ পায়। দেখতে পাচ্ছেন কেমন নাচানাচি করছে। টিনের চালে বৃষ্টির শব্দ কী যে ভালো লাগে, যে কীভাবে বোঝাবো আপনাদের, সত্যি অপূর্ব সুন্দর। সত্যি কথা বলছি, বৃষ্টিতে ভিজার মতো মজা কোথাও নাই, সত্যি অনেক ভালো লাগে। যখন মন খারাপ থাকবে বৃষ্টি ভিজবেন, দেবেন সব মনে কষ্ট চলে যাবে। সত্যি আমার অনেক ভালো লাগে, তাই আমি সহজে বেশি মিস করি। যতদিন বৃষ্টি পড়ে আমি বেশি সময় গোসল করি, সত্যি অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমার ডেইলি ব্লগ হিসাবে হয়ে গেল আর কি। যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে বা এরকম ব্লগ আপনারা আরও চান, তো অবশ্যই আমাকে জানাবেন, ভালো মন্দ সব জানাবেন। আজ এই পর্যন্ত থাকি, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।